ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিও। আজকে দেখাবো সিঙ্গার টপ কিছু রেফ্রিজারেটর। হ্যাঁ, আমরা আছি সিঙ্গার শোরুমে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমরা আছি সিঙ্গার শোরুমে। আজকে সিঙ্গার টপের ভিতরে ছোট সাইজ হতে বড় সাইজ পর্যন্ত আজকে রেফ্রিজারেটর দেখাবো। ধৈর্য সহকার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আজকের ভিডিওতে ডিপশো আমরা রেখে দেবো। ডিপশো আজকে দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা আকর্ষণ ডিসকাউন্ট আজকে আপনাদের দিব। চলুন রিভিউ শুরু করা যাক। আর রিভিউ শুরু করার আগে আমি আরেকটা কথা আপনারা বলে দেই, এটা দেখতে পাচ্ছেন সিঙ্গার টিভি। এটা কারা পাবে? যে সর্বোচ্চ কারে শেয়ার করা হবে তাদেরকে আমরা সিঙ্গার টিভিটা দেবো। এতদিন তো আপনারা দেখছেন সর্বোচ্চ পুরস্কার দিচ্ছে যে ব্লেন্ডার, এবং সেকেন্ড পুরস্কার আয়রন, এবং থার্ড পুরস্কার হয়তো হটপট বা যেটা থার্ডে থাকে ওইটা আমরা এতদিন দিচ্ছি। আজকের এটাই টপ, আমাদের চ্যানেল থেকে এটাই সর্বোচ্চ পুরস্কার দিতে যাচ্ছে। আর দেরি না করে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যে সর্বোচ্চ কারে শেয়ার করা হবে তার সাথে যোগাযোগ করে এই টিভিটা দেওয়া হবে। আর এতদিন টাইম দিয়েছি 72 ঘন্টা 3 দিন। আজকের ভিডিওটা এটা 7 দিন পর্যন্ত টাইম থাকবে। 7 দিনের ভিতরে যে সর্বোচ্চ বেশি বেশি শেয়ার করবে তাদের সাথে আমরা যোগাযোগ করে এই সিঙ্গার টিভিটি দেবো। আর দেরি না করে আমি আপনাদের ইয়াটা বলি, আর দেরি না করে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি হতে পারেন এই সিঙ্গার টিভিটার মালিক, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছেন 32 ইঞ্চি, হ্যাঁ, এলইডি টিভি মডেল। এত কে চায় না একটা বিজয় হতে, ঠিক না? অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমি এই ভিডিওটা র্যাঙ্কিংয়ে দেখতে চাই, পরেতে দেখতে চাই, বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই আপনি সিঙ্গার, আমি সাজেস্ট করবো, ইনশাল্লাহ আপনি টিভিটাও হতে পারেন বিজয়ী। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেননা একটু সামান্য একটু রং হতে পারে। সর্বোচ্চ ভিডিও 6 মিনিট বা 7 মিনিট হতে পারে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সর্বপ্রথম 155 মডেলের দেখেন ভিউয়ার্স, 155 মডেলের এই ফ্রিজটা দেখেন, ছোটোখাটোর ভিতরে একটা ঘেটাবের ভিতরে অন্যরকম একটা ইয়ে আছে। দেখতেও সুন্দর লাগে, দেখেন দেখতে সুন্দর লাগে, গেটআপটা অন্যরকম। এবং এটার ফ্যাসিলিটি আমি আপনাকে বলি, এটাতে 65% আপনার কারেন্ট বিল সেভ পাবেন, এবং 100% কপার। এবং এদিকে আছে আপনার লকার সিস্টেম আছে, এদিকে বাড়ানোর কমানোর ভলিউম, খাবার মানে যেটা রাখবেন এটা সতেজ রাখার জন্য মামপট পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড। তারপরটা মোটামুটি ফ্যাসিলিটি অনেক ভালো, এবং এক্সট্রা আপনি একটা গোপন ড্রয়ার পাবেন। এটা মোটামুটি সাজেস্ট করবো আপনি এই প্রাইসটা নিতে পারেন। এটার অনলাইন প্রাইস আছে মাত্র 32,500 টাকা। আমাদের কাছ থেকে নিলে পাবেন, আমি আপনাদের যেমন আকর্ষণীয় বলছি, আকর্ষণ ডিসকাউন্ট দেবো, তার জন্য এটা রাখবো মাত্র 30,000 টাকা। জানেন সিঙ্গার কোনো 1 টাকাও ডিসকাউন্ট দেয় না। আপনার বিশ্বাস না হলে আপনি আপনার উপজেলাতে বা আপনার আশেপাশে দেখবেন, সিঙ্গার শোরুমে যে দেখবেন সিঙ্গারের ডিসকাউন্ট দেয় কিনা, তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন ওই টাইমে। এটা অনলি আমরা 30,000 টাকা পর্যন্ত রাখতে পারবো এই 155 মডেলে। দেখতে পাচ্ছেন গ্যারাপটা। এখন আমি আপনাদের দেখাবো 185 মডেলের, হ্যাঁ, সুন্দর একটা লুপের ভিতরে। আমি কালারটা আমি আপনাদের আবার লাস্টে দেখাবো, দাঁড়ান একটু ওয়েট। এটা 155 মডেলের, সরি 185 মডেল। এটা দেখতে পাচ্ছেন ওটার মতো ফার্স্ট রাইডারের মতো সেম কোয়ালিটি, ঠিক আছে? সেম কোয়ালিটি, সব সেম, হ্যাঁ, শুধু একটু বড় সাইজ এতটুকু। কালারটা কিন্তু অনেক সুন্দর। বিয়ার্স, কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, অনেক সুন্দর। এটা 185 লিটার। এটার বর্তমানের প্রাইস আছে মাত্র মাত্র 37,000 টাকা। 37,000 আমাদের কাছে নিলে পাবেন মাত্র মাত্র অনলি 35,000 টাকা হলে এই ফ্রিজে নিতে পারবেন। 2,000 টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিঙ্গার প্রো আরটিএস কম্প্রেসর ওয়ারেন্টি। এটা আবার একটু ভিন্ন কোয়ালিটি, তার জন্য এটা আমি আপনাদের খোলাগুলি বলে দিই। এটা হচ্ছে বাইরের ফিটিং। আপনার সিঙ্গার 2 কোয়ালিটি ফিটিং হয়ে আসে, একটা বাইরের থেকে ডাইরেক্ট ফিটিং হয়ে আসে, একটা বাইরের পার্টস বাংলাদেশে ফিটিং হয়। 2 কোয়ালিটির দাম হয়। এটা আরটিএস কম্প্রেসর ওয়ারেন্টি এবং 50% কারেন্ট বিল সেভারও পাবেন। যেটা বাইরের ফিটিং, এটা এক্সট্রা ইয়া থাকে, লোগো দেওয়া থাকে, এরকম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম লোগো দেওয়া থাকে। তারপরে এটার 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি থাকে, হ্যাঁ, যেটা বাইরের ফিটিং ওটা 8 বছর ওয়ারেন্টি থাকে। এবং এটার লুকটা দেখেন, গেটআপটা দেখেন, অনেক সুন্দর। এটা নর্মাল একটু বেশি, অনেকে নর্মাল একটু বড় যাচ্ছে,
তার জন্য এটা সাজেস্ট করব। এটা অনলাইন প্রাইস আছে মাত্র 39,990 টাকা, 40,000 টাকা। এটা এমআরপি। আমাদের কাছ থেকে নিলে পাবেন মাত্র 38,000 টাকা হলে এই ফ্রিজ নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি হোম ডেলিভারির মাধ্যমে ডাইরেক্ট নিতে পারবেন। আপনার নিজেদের এলাকা বা আপনার আশেপাশে আত্মীয়জনকে নিয়ে নিতে পারবেন। এবং আপনি রিভিউটা কে কোন জায়গাতে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের কমেন্টের ইয়াগুলো আমি অবশ্যই আপনার পরবর্তী নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন সিঙ্গার 185 মডেলের ভিতরে সেম। এটা নিচে ডিপ, এটা নিচে ডিপ। এটা অনেকে নিচে ডিপ চাচ্ছে, তার জন্য এটা সাজেস্ট করব। এটা অনলি মাত্র 40,000 টাকা পড়বে। 185 মডেলের সেম। কালারটা দেখেন ব্ল্যাকের ভিতরে, কেন আমাদের এলাকায় বেশি ব্ল্যাক চলে, তো তার জন্য ব্ল্যাকের ভিতরে আমরা বেশি রাখছি। এটা ব্ল্যাকের ভিতরে 39,990 টাকা, 40,000 টাকা রেট। আমাদের কাছে নিলে পাবেন মাত্র 38,000 টাকা হলে ফ্রিজ নিতে পারবেন। বিয়ার্স, এটা দেখতে পাচ্ছেন 231 লিটারের। 231 লিটারের দুইটা কালার আছে আমাদের কাছে, একটা ব্ল্যাক, একটা লাল খয়েরি। আমি আপনাদের ব্ল্যাকটা দেখাই। সেম কোয়ালিটি, সেমই দাম, শুধু একটু কালারটা ভিন্ন। দেখতে পাচ্ছেন বিয়ার্স 231 লিটারের সেম। নিচে গোপন ড্রয়ার আছে, উপরে লকার আছে এবং ড্রয়ারের জায়গা আছে। মোটামুটি আপনাদের এটাও সাজেস্ট করব। এটা অনলি বর্তমানের প্রাইস আছে 41,500 টাকা। মানে আস্তে আস্তে বড়ের দিকে যাইতেছি বিয়ার্স, একটু ধৈর্য সহকারে একটু ভিডিও দেখতে থাকুন। একটু লং হলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমাবো। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, একটু স্কিপ না করে। এটা বর্তমানে আমাদের কাছে নিতে পারবেন মাত্র 39,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। বিয়ার্স, এটা দেখতে পাচ্ছেন 243 লিটারের এই ফ্রিজটা দেখেন ব্লুর ভিতরে, ব্লু কালার। অনেক সুন্দর একটা কালারের ভিতরে। একটা একটু নিতে পারেন, একটু বড় সাইজের ভিতরে। নিচে একটা আপনার মামপুট ফ্রি পাবেন। আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা অনলাইন প্রাইস আছে 42,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র 39,000 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। আর বিয়ার্স, আমি আন্তরিকভাবে দুঃখিত, এদিকে কালকে একটা ফ্রিজ ছিল, এটা বিক্রি হয়ে গেছে। তারপরে আমাদের এলাকায় বিক্রি হয়েছে এটা। তারপরে এটা দেখতে পাচ্ছেন 333 লিটারের বড় সাইজের ভিতরে দেখেন অনেক বড়। এক ডলারের ভিতরে এটা সর্বোচ্চ বড় হয়। এটা আর কি 333 লিটার। এটার বর্তমান প্রাইস আছে 50,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র 48,000 টাকা হলে এই ফ্রিজে নিতে পারবেন। ভিউয়ার্স, এবারকে আমরা ডিপের সাথে আপনাদের পরিচয় করে দেবো সাজেস্ট, যেগুলো আমি আপনাদের ফার্স্টে বলছিলাম। এটা দেখতে পাচ্ছেন 800 গ্যাস দ্বারা তৈরি এবং বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, নিউ কালার। এটা সুন্দর একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালারের ভিতরে প্রকাশ মারতেছে। আমি আপনার দেখাই, এটা হচ্ছে সামনের সাইড, ফুলের ভিতরে অনেক সুন্দর। আর ভিউয়ার্স, আমি আবার বলে দিই, কে কোন জায়গাতে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তাহলে আপনাদের ইয়াগুলো আমি নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো কে কোন জায়গাতে ভিডিও দেখতে পাচ্ছেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও থেকে একটু উপকৃত থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার ক্যাম্পেইনে যদি অংশগ্রহণের ইচ্ছুক থাকে তাহলে আপনি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনি হতে পারেন একজন বিজয়ী। আপনার সাথে যোগাযোগ করে 32 ইঞ্চি এলইডিটা দেওয়া হবে। ভিউয়ার্স, কালারটা আমি চারগোছ আপনাদের দেখালাম ভালো করে। এটা মোটামুটি সিঙ্গার দেখতে পাচ্ছেন, সিঙ্গার খোদা করে দেওয়া আছে। এটা 115 লিটারের সেম, 115 লিটারের। এটার বর্তমানের প্রাইস আছে 25,500 টাকা। এটা 25,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র অনলি 24,000 টাকা এই ফ্রিজটা নিতে পারবেন। ঠিক আছে, ফিক্সড রেট এই হলে নিতে পারবেন। আর বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন, একদম 64 জালে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন 144 লিটার সিঙ্গার খোদা করে দেওয়া আছে। তারপরে ভিতরের অংশটা আমি আপনার দেখাই। এদিকে ডাবল গ্লাস আছে, মোটামুটি এটা কোয়ালিটিপূর্ণ। আপনার চাইলে এটা নিতে পারেন। এদিকে দেওয়া আছে খোদাই করে। তারপরে এদিকে পাবেন একটা এলইডি বাল্ব। মোটামুটি এটা লুক হিসেবে খারাপ না। এটা আমি আপনাদের সাজেস্ট করবো, সবাই অ্যাভেলেবেল, মানে সবাই দোকান নেন, বাসা নেন এই ফ্রিজে নেওয়ার জন্য, কেন মোটামুটি একটা পারফেক্টলি সাইজ আছে। আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা অনলি প্রাইস আছে মাত্র 35,500 টাকা। আমাদের কাছে নিলে পাবেন মাত্র
মাত্র 33,000 টাকা রিভিউটি নিতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ রিভিউটি দেখার জন্য। আর আর যারা আমার ক্যাম্পেইনে অংশগ্রহণ করা ইচ্ছুক তারা জলদি জলদি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা 32 ইঞ্চি এলইডি টিভি আপনি হতে পারেন একজন বিজয়ী। 32 ইঞ্চি এলইডির দাম বর্তমানে প্রাইস আছে আপনার 25,000 টাকা, সিঙ্গার 25,000 টাকা। আপনি হতে পারেন 25,000 টাকার মালিক, ঠিক আছে। সিঙ্গার 32 ইঞ্চি এলইডি টিভি। আমি আপনাদের পিছন সাইডটা দেখাই। আর দেরি না করে 7 দিন টাইম দিলাম, 7 দিনের ভিতরে যে বেশি শেয়ার করবে তার সাথে যোগাযোগ করে এই টিভিটি দেওয়া হবে। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটু উপকৃত থাকলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন।